চলেন আজকে আপনাদেরকে গারলের খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা যাক। গারল সকল ধরনের খাবারই খায়, যে খাবারটা আসলে বকরি, ছাগল বা খাসি মুখই লাগাবে না সেই খাবারটা পর্যন্ত গারল খায়। যেমন আপনারা একটু পর দেখবেন যে ছোট্ট ছোট্ট ঘাস একটু করে ট্যাগ গজাইছে, যে ঘাস খাসি তো জীবনে মুখ দিবেই না, ছাগল তো খায়ই না, সেই অংশগুলো গারল খুব মজার সহিত খাবে। গারল পালা এতটাই লাভজনক যে গারল আসলে সকল ধরনের খাবার খায়। যেমন আমাদের কাঁচা ঘাস আমরা নিয়মিত খাওয়াই, তারপরেও তারা মাঠে চড়ে খেতেই বেশি পছন্দ করে, যার দরুনে মাঠে চড়ানোটা একটা হ্যাবিট। তারা আসলে মাঠে চড়ে খেতেই পছন্দ করে, যার কারণে আমরা মাঠে চড়ে খাওয়াই। এতে করে তাদের হেলথ ভালো থাকে, তারা সবসময় ব্যায়াম শরীর চর্চার মধ্যেই থাকে। 5 দিনের বাচ্চা। এই আয় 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 আয়, কি খবর? আয় আয়, কেমন আছিস? 5 দিন তো বলা যাবে না, 6 দিনই কাছাকাছি। কেমন আছিস? তোর বোন কোথায়? বোন কোথায়? বোন যা, বোনকে ডাকে নিয়ে আয়। আমি চলে আসছি আর তোরা দৌড়ে চলে আসছিস। হ্যাঁ, তোর বোনকে নিয়ে আয়। তোর বোন কোথায়? বোনকে ডেকে আন, যা যা, বোনকে নিয়ে আয়। ওই যে বোন। একটি প্রবাদ আছে যে বাড়ির গরু খুলির ঘাস খায় না, কিন্তু বাড়ির গারল সব কিছুই খায়। বুঝতে পেরেছেন কথাটা? গারল খায় না এমন কোনো জিনিসই নাই, তারা সব কিছুই খায়। সবুজ জাতীয় যত ধরনের লতা পাতা গুল্ম উদ্ভিদ যা আছে, এটা সব কিছুই খাবে। দেখেন, এটি কিন্তু একটি ক্রস গারল, অথচ তার বাচ্চাটা কিন্তু হাই ক্রস হয়েছে, এবং বাচ্চার বয়স মাত্র 5 দিন। এখন থেকেই মুখে ঘাস লেগেই আছে, ঘাস পাইতেছে, মুখে খেতেই আছে। আসলে খেতে পারতেছে না, তবু তার মায়ের দেখে দেখে সে ঘাস চাবাতেই আছে। চাবাতে ফেলে দিচ্ছে। আসলে এই প্রজাতিটা আসলে অনেক ভালো, আপনারা যারা চাষ করবেন তারা দেখবেন রেজাল্টটা অনেক ভালো পাবেন। এমনিতে সে আমার সব কথা শোনে, কিন্তু বড় পাঠা বাচ্চাটা যখনই ধরবো তখনই সে আসে আমাকে ঢিস দিবে। কেমন আছিস? আজকে তোদের জন্য খাবার আনছি, বাঁশের পাতা। আপনারা যারা পালবেন তারা ঘাসের পাশাপাশি ওদেরকে দানাদার জাতীয় খাবারটা দিবেন, যেমন ভুসি, কুড়া, খোল, আবার চিটা গুড় দিয়ে মাখে খাওয়াবেন হচ্ছে ছানি। সকাল 8:30টার দিকে এদেরকে মাঠে নিয়ে আসা হয়েছে, তখন এদেরকে হালকা একটু গুঁড়া, ভুসি আর লবণ পানি দিয়ে মিক্সচার করে এদেরকে খাওয়াই নিয়ে আসা হয়েছে। এখন তো অনেক রোদ, এটা একটু ঘাস খাচ্ছে। এরপরে এই যে কিছুক্ষণ পর মানে 12:30টা বেজে গেছে, এদেরকে বাসায় নিয়ে গিয়ে দুপুরবেলা এদেরকে আবার পানি খেতে দেওয়া হবে, তারপরে সন্ধ্যার দিকে আবার খেয়ে বাসাতে মানে ঘরে তুলে দেওয়া হবে তাদের। কি হলো? তুই আমাকে তো ভুলবি না, সেটা আমি জানি। আপনারা যখন গারল পালা শুরু করবেন তখন একটা চার্ট তৈরি করে নেবেন, কখন কোন খাবারটা খাওয়াবেন। যদি বদ্ধ অবস্থায় পালেন তাও পালা যাবে। সেক্ষেত্রে আপনাদের ছোট ছোট ঘাস, আটি যে ঘাসগুলো কিনতে পাওয়া যায় তা খ্যারের সাথে ছোট ছোট করে কেটে মিক্সড করে আপনাকে খাওয়াতে হবে। 3 বেলা একটা নিয়ম মাফিক করে আপনাদেরকে খাওয়াতে হবে, যেমন সকাল, দুপুর, বিকেলবেলা। তারপরে এর মাঝে পানি খাওয়াইতে হবে আপনাদের। এদের প্রচুর পানি খায়, এদের পানির টানটা অনেক, কারণ যেহেতু গরম প্রজাতির এরা পানিটা আসলে অনেক খায়। সকালে একবার পানি দিতে হবে, আপনার অবশ্যই লবণ সঙ্গে মিক্সচার করে দিতে হবে। আর একটা জিনিস, লবণ যদি না দেন তাহলে দেখবেন এরা মাটি খাচ্ছে, কারণ নোনা টানটা এদের বেশি, এই জন্য লবণটা সঙ্গে দিতে হয়। আর শীতকালে অবশ্যই চিটাগুড় ব্যবহার করতে হয়, কারণ শরীরটা তাতে গরম থাকে এদের। আপনারা শিখে যাবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকেন। একটা জিনিস দেখেন, মা কাকে বলে? মা আসলেই মা। কারণ আমি এদেরকে ভিডিও করতেছি, বিরক্ত করতেছি, তারপরও এ কিন্তু ঠিকই তার বাচ্চাকে কিন্তু খাওয়াতেই আছে। এ কিন্তু বাচ্চাকে খাওয়াতে কিন্তু ভোলেনি। দেখছেন, একেই বলে মা। একবারে মাথার উপর রোদ, রোদে আর থাকা যাচ্ছে না, এখন এদেরকে বাসায় নিয়ে যেতে হবে। গারলের পানির চাহিদাটা আসলে অনেক। এরা দেখেন যে পানিটা কি পরিমাণ, কত তৃপ্তির সহিত এরা খায়, একটু লক্ষ্য করে দেখেন। পানি খাওয়ার চাহিদা কত ওদের, খালি সুযোগ পাওয়া। এই বাচ্চারা আয় আয়। লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, বন্ধুদের মাঝে জানাই দিয়েন, এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখেন।
পানি প্রথমে খেয়ে ফেলছে, এখন ভুসিগুলো খাচ্ছে ওরা খুব আনন্দের সহিত। কে কাকে ঘুরা মারে খাইতেছে, কে কার আগে খাইতে পারে। এত এত ঘাস খেয়ে আসার পরেও দেখছেন কি হলে এরা পানি খাচ্ছে, ভুসি খাচ্ছে। এদের খাওয়ার চাহিদাটা আসলে অন্যরকম, যা এত ভালো লাগে।